হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত স্টাডি সাত দিন ইউটিউব চ্যানেলে। তো ফ্রেন্ডস, স্টাডি সাত দিন ইউটিউব চ্যানেল স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে। এই স্টাডি সাত দিন ইউটিউব চ্যানেলে আমরা স্টাডি ম্যাটেরিয়াল, নানা রকম পরীক্ষার স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করি ফ্রিতে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব রেলওয়ে এনটিপিসি এর গ্রুপ ডি সম্বন্ধে। যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটা নোটিফিকেশন জারি করেছে, সেই নোটিফিকেশনে কীভাবে রেলওয়ে এনটিপিসি আর গ্রুপ ডির পরীক্ষা হবে তার সম্বন্ধে জানতে চেয়েছে। তার জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আর ইসিএ অর্থাৎ এক্সাম কন্ডাক্টিং এজেন্সিদের সাথে একটা মিটিং করে 17ই সেপ্টেম্বরের আগে। এই মিটিংয়ে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বলেছে যে আমাদের কাছে একুশটা আরআরবি আছে। ঠিক আছে ফ্রেন্ডস, এখানে 21টা আরআরবি আছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আছে, 15টা ল্যাঙ্গুয়েজ আছে। বলছি ফ্রেন্ডস, 15টা ল্যাঙ্গুয়েজের ব্যবস্থা করে দেওয়া। তারপর ফ্রেন্ডস, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বলেছে যে আমাদের এনটিপিসিতে ভ্যাকান্সি আছে 35,208টা, আর তার মধ্যে আবেদন করেছে 1,26,30,885 জন। আর রেলওয়ে আরআরসি 1/2019 অর্থাৎ 1,03,000 অর্থাৎ গ্রুপ ডিতে ভ্যাকান্সি আছে 1,03,769টি, তার মধ্যে আবেদন করেছে 1,15,67,248 জন। তো এই সমস্ত যে ক্যান্ডিডেটদের জন্য কীভাবে ব্যবস্থা করা হবে তার জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ওই এক্সাম কন্ডাক্টিং এজেন্সি অর্থাৎ এই সমস্ত কোম্পানিদের কাছে আবেদন করেছে তারা কীভাবে এই পরীক্ষাটা ব্যবস্থা করবে। তো ফ্রেন্ডস, এখানে আরআরবি আর একটা কথা বলেছে যে 2018 সালে যে রেলওয়ে গ্রুপ ডি আর এলপি পরীক্ষা হয়েছিল তার তুলনায় 2019 সালের এনটিপিসি এবং রেলওয়ে গ্রুপ ডির ক্যান্ডিডেট সংখ্যা কম। তো এখানে কিভাবে এই শিফটের ব্যবস্থা করতে হবে তার জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ওই এক্সাম কন্ডাক্টিং এজেন্সির কাছে আবেদন করেছে কীভাবে শিফটের ব্যবস্থা করবে। তারপর ফ্রেন্ডস, আবেদন করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যে এখানে বলে দিয়েছে ফ্রেন্ডস প্রি এক্সামিনেশনে কীভাবে ব্যবস্থা করবে তার সম্বন্ধে এখানে বলে দিয়েছে। প্রি এক্সামিনেশন ক্যান্ডিডেটস কীভাবে শনাক্ত করবে, তাদেরকে নির্বাচন করবে, তারপর শহরের ব্যবস্থা করা, শহরের মধ্যে কোথায় পরীক্ষা হবে তার ব্যবস্থা করে দেওয়া, পর্যাপ্ত পরিমাণে ব্যাকআপের ব্যবস্থা করা, নেটওয়ার্কিং ডিভাইস ঠিক রাখা, সিসিটিভি কভারেজ ঠিক রাখা, বিদ্যুৎ সরবরাহ করা, তারপর প্রার্থীদের সাথে কীভাবে যোগাযোগ করবে, ইমেল আইডি, ইমেলের মাধ্যমে, কলের মাধ্যমে বা এসএমএসের মাধ্যমে, এই সমস্ত পরীক্ষার আগে কিভাবে করবে তার সম্বন্ধে জানতে চেয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তারপর ফ্রেন্ডস বলেছে পরীক্ষার সময় কী বলেছে ফ্রেন্ডস, এখানে পরীক্ষার সময় অর্থাৎ ডিউরিং এক্সামিনেশন সময় কীভাবে ক্যান্ডিডেটের সাথে সিকিউরিটি দিবে, তারপরে ক্যাপচারিং বায়োমেট্রিক কীভাবে নেবে, ফটো কীভাবে নেবে, থাম কীভাবে নেবে, রিয়েল টাইম এক্সাম মনিটরিং অর্থাৎ পরীক্ষা কীভাবে রিয়েল টাইম মনিটরিং করবে পরীক্ষার। তারপর সেকেন্ড স্টেজ অর্থাৎ সিবিএটি অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, তারপর টাইপিং স্কিল, স্টেনোগ্রাফার, এই সমস্ত কীভাবে কন্ডাক্ট করবে তার সম্বন্ধে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জানতে চেয়েছে। তারপর ফ্রেন্ডস বলে দিয়েছে এখানে বলেছে ফ্রেন্ডস পোস্ট এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষার পরে কোশ্চেন অ্যান্সার, তার অবজেকশন কীভাবে করা যায়, তারপরে এক্সাম রিলেটেড কোশ্চেন যদি থাকে কারোর, সে আরটিআই কীভাবে করতে পারে, বা কারো কোনো পরীক্ষা সম্বন্ধে অভিযোগ থাকতে গেলে সে কোর্ট কেস কীভাবে করতে পারে তার ব্যবস্থা করা। এই সমস্ত কিছু তাদের এই আরআরবি রিক্রুটমেন্ট বোর্ড, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ইসিএ এক্সাম কন্ডাক্টিং এজেন্সিদের কাছে আবেদন করেছে। তার জন্য তাদেরকে ফাইনাল একটা ডেট দিচ্ছে যে এই ডেটের মধ্যে এই সমস্ত অভিযোগগুলো কীভাবে মেটানো যায় তার জন্য মিটিং করা যায়। তার জন্য মিটিং হবে ফ্রেন্ডস এখানে 25/9/2019 তারিখে, 25শে সেপ্টেম্বর মিটিং হবে দিল্লিতে, রেলওয়ে বোর্ড রেল ভবন, নিউ দিল্লি। ঠিক আছে ফ্রেন্ডস, তো এখানে নিউ দিল্লিতে সেই মিটিং হবে। সেই মিটিংয়ের পর রেলওয়ের এনটিপিসি আর গ্রুপ ডির ডেট প্রকাশ হতে পারে বা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস জারি করতে পারে। তার মানে এই ভিডিও থেকে বোঝা যাচ্ছে যে আশা করা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসে কোনো রকমের পরীক্ষা হবে না, আর অক্টোবর মাস ফেস্টিভ্যাল শুরু হয়ে যাবে, যেমন দুসেরা আছে, তারপরে দীপাবলি আছে। এই সমস্ত ফেস্টিভ্যালের জন্য এখানে পরীক্ষা না হওয়ার চান্সটাই বেশি। তো ফ্রেন্ডস, তারপরে যেমন বাংলাতে আছে দুর্গা পুজো, কালী পুজো, তেমনিভাবে এখানে দুসেরা হবে বা দীপাবলি পুজো হতে পারে। তার জন্য এখানে অক্টোবরের শেষ দিক থেকে পরীক্ষা হওয়ার চান্সটা বেশি আছে, অর্থাৎ অক্টোবরের শেষ থেকে পরীক্ষা হতে পারে এবং নভেম্বরের প্রথম দিক থেকে পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, এখানে আর একটা জিনিস দেখার আছে যে রেলওয়ে এনটিপিসি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস জারি করেনি, তার আগে রেলওয়ে গ্রুপ ডি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস জারি করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে রেলওয়ে গ্রুপ ডির আগে পরীক্ষা হওয়ার চান্সটা বেশি আছে। তো ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো। আর এরপরে যখনই কোনো রকমের রেলওয়ের এনটিপিসি বা গ্রুপ ডি সম্বন্ধে কোনো রকম নোটিশ
নোটিফিকেশান বেরাতে গেলে আমরা অবশ্যই আমার চ্যানেলে পোস্ট করব। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।